মর্নিং ফ্রেন্ড, আই এম ব্যাক টু মাই চ্যানেল সঞ্জিতা স্বপ্ন নিউ ব্লগ ভিডিও। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এগিয়ে যাচ্ছি। তো আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি। বন্ধুরা, দেখছো এই পাখিটা কি সুন্দর লাগছে। তো এই পাখিটার নাম কিন্তু ককটেল বার্ড। খুব সুন্দর, খুব খুব সুন্দর। এটা হলুদ রং বলা ভুল, বাসন্তী রং। এত সুন্দর লাগছে দেখতে, সামনাসামনি কাছাকাছি খুব সুন্দর। তো বন্ধুরা, চলো ককটেল বার্ডে দেখার পরে পাখির মালিক দেখে নাও। এই হচ্ছে পাখির মালিক। পাখির মালিক দাদা, নাম হচ্ছে বাবুদা। কোড়ার বাগানে এনার এই পাখির বিজনেস রয়েছে। স্টেশন নেমেই কোনো টোটো বা ভ্যান ধরে যদি বলবেন কোড়ার বাগান পাখি সেন্টারে যাব, তাহলে নামিয়ে দেবে। তো বন্ধুরা, চলে আসো। দেখছো, এটা হচ্ছে পাখি ওনার। এই দাদাকে দেখলে চিনতে পারবে। প্রচুর পাখি আছে, আর পেছনে দেখছি ওগুলো সব পাখির বাসা। তো দেখাও, প্রথমে দেখাচ্ছি। এটা এটা কিন্তু এক ধরনের পাখি। পাখিটার নাম হচ্ছে লাভ বার্ড। কি সুন্দর দেখেছো? কাছে থেকে দেখলে আরও সুন্দর লাগবে। লাভ বার্ড পাখি দেখতে যেমন সুন্দর, নামটাও তেমন সুন্দর। দেখো, খুব সুন্দর, খুব সুন্দর পাখিগুলো। বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা, ও কিন্তু উঠে গেছে। এবার দেখো, এই যে সিঙ্গেল যে পাখিটা দেখছো, জানো পাখিটার নাম কি? পাখিটার নাম হচ্ছে কনক বার্ড। কনক পাখি, কত সুন্দর বলো, খুব সুন্দর খুব। আর এইগুলো কিন্তু পাখির খাবার রাখা। ওই বার্ডের, ওই কনক বার্ড এই খাবারগুলো খায়। দেখো, দুটো খাবারের পাত্র। আর এইগুলো দেখছো কি ধরনের পায়রা? এই পায়রার নাম যেন কি বলো তো? লাক্কা পায়রা, লাক্কা পাইগন। খুব সুন্দর, খুব সুন্দর লাক্কা পাইগন। এগুলো এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তোরা দেখছো লাক্কা পাইগন? দেখো পেখমগুলো মেলে আছে, কত সুন্দর লাগছে, কত সুন্দর। এখানে কিন্তু পায়রাগুলো পাওয়া যায় না, এগুলো কিন্তু বাইরের। দেখো লাক্কা পাইগন দেখো। আর এগুলো হচ্ছে সব পাখিদের বাসা। এর মধ্যে এই পাশেগুলো কালারিং রং বেরঙেরগুলো রয়েছে, খাবার দেওয়ার জন্য কৌটো, প্লাস্টিকের বক্স। আর উপরেগুলো কিন্তু পাখির বাসা। তো দেখো এই সুইট বার্ডটাকে দেখো, খুব সুন্দর। আমার মনে হচ্ছিল আমি ধরে নিয়ে নিই, এত ভালো লাগছে। এইগুলোও সব খাবার টাবার দেওয়া যায়। এবার দেখো কত খরগোশ খাঁচার মধ্যে, রং বেরঙের খরগোশ। আর খরগোশের সাথে খাবারও দেওয়া আছে, গাজর, তোমরা জানো সবাই। তো বন্ধুরা, আজকে আমি অফিসে যেতে যেতে আমি দেখলাম, তাই ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। বনগাঁতেও এত সুন্দর পাখির ব্যবসাকারী মানুষ রয়েছে। আর এগুলো বদ্রি পাখি, তোমরা জানো বদ্রি পাখি, তোমরা সবাই জানো। ভীষণ সুন্দর, খুব রং বেরঙের পাখিগুলো হয়। এবং এখানেও রয়েছে অনেক বাসা, পাখির বাসা। আর দাদা এই পাখি ব্যবসার সাথে বিভিন্ন রকমের চাল ডালেরও ব্যবসা করছে, কারণ এই সমাজে, এই যুগে টাকার খুবই প্রয়োজন। তো দেখো পাখির কত কত থাকার জায়গা, দেখো কত কিছু বিক্রি করছে। এই যে সব বিভিন্ন বিভিন্ন দামের, বিভিন্ন রকমের, বিভিন্ন কোম্পানির চালের বস্তা রয়েছে, ডাল রয়েছে। এগুলো দাদা বিজনেস করছে, কারণ সবারই সংসারে টাকা প্রয়োজন। তো বন্ধুরা, আমি এভাবে তোমাদের সামনে প্রতিদিন নিত্য নতুন ভ্লগ নিয়ে উপস্থিত হব। তো তোমরা আমার ভিডিও দেখো, শেয়ার করো। তোমরা ভালো থাকো, সাবধানে থাকো, এবং আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো বন্ধুরা, ভালো থাকো। ততক্ষণ টাটা, বাই।